मुए अंदर घुसिम सर। अरे अरे आई तोरा इंतजार करिन वाता मुंदे। ये तो केला लेट के ने रे। ओ मास्टर कोइस ना हाया पुलिस वाला अपना नहीं बेकूफ बना तमा ना टाइम लागे। माने ओदे मुई बिना लाइसेंस गाड़ी चलाई किन ना इधर कोने मुकना नहीं आजा पुलिस ला छके ले आले। मुई तो सोचनु दे गेल रे बापू चलान मोर रे। तार बाद एक ता कचक्र आईडिया आलगिर तेरा पुलिस वाला कौन गुर दे इन्ना है तगा आलगिर कंटा पता तगा पता आलगिर तार बाद की कौन कुछ तो कोई इसके ना नहीं रे देखो जिस दे की कौन तार बाद है मुझे पुलिस तार कंटा कुनु एगे बाजी तू ही जिन्ना चक्कर चलाई तोर बारा मुझे सब कुछ हो जानी है लो अगर मोर जी तो चलान काट बो ना तो ये खून का जाए ना बारी ढोल पीटा मुगुर जेमनी इटा कथा तक कहूँ ना अम्मी फिर पुलिस तक आ जाए किरे ए इसको कोई नहीं पकड़ेगा रे इसको जाने दो तार बाद है मुझे चलान मोर चलान कटवर पैसा बचे गए। अच्छा तू ही फिर पुलिस तार बारा जानी लो देखू ना भाई चक्कर चला नहीं जानी की के मुझे इटा सोचनू आजकल सब कोई कहार सते नहीं कहार सते प्यार करी के तो हवा से गया है कहार सते प्यार कर है इटा को मैं आंजे ते गुली मारनू लेकिन गुली टा लगी गेल तो मेरे पैसा बची गेल तो फिर गुली कौन सम का मारी अल कुरा है बकरा रे झिमाई छिल को ना किरे अरे कल का झिमाई छिन करे चुप साला आज कर बात करी रे मुई रे एखुन का झिमाई छिल ना की मैं कथाटा कौन करतो सुनिया लो नहीं सुनो को नहीं की सुन लो जाना की सुनू अरे यार बेटा बेसी नौटंगी ना कर रे मैं कहनू तो तू सुन लो नी रे सुनू को नहीं अच्छा जब सुन लो तो मैं की कहनू जाना तू की कहलो बापू कहने नहीं ला छुआ टपकाई दिसरे बाजी अरे बकरी झाका मुई दे कहनू दे मुई पुलिस वाला ठीक आदा चुतिया बनाया नु माने पुलिस वाला ठीक दे मुई कहनू दे मुई तोर के वाला सब जानी तरह कुना चक्कर चलाई तो तीर माथक जाने कह देम कर अगर जदो मक नि छोड़बो तो पुलिस वाला टी मक छोड़े दिल लेकिन मुई पुलिस वाला टा काल ठाए कहनू दे ती कार साथे चक्कर चलाई लेकिन बट्टा छचकारी निकले गेल दे पुलिस वाला टा कार साथे चक्कर चला बुझलो लेकिन मैं एक बात बुझवानी पन्नो तो कहलो अल्ठाई तो पर बाटा छचकारी केमने होए गेल तोर मेरे बिहा है ने छुआ है गेल एटा बात मैं अल्ठाई खोलु लेकिन तू बारी जाय ने देखबो तो हकीकत है तोर मेरे छुआ है गेल एटा बात छचकारी होए गेल तो एटा बात है कछे दे मैं मान्नु गुलीटा अंजत के लेके लागे गेल छचकारी बालितन तोय फेर गोली कुनसम का मारलु कोरे ए साला पादारू बेटा मादारू ती चोरे भाईरी रे तो मैं समझाई दिम रे दे गुली केमने मारा जा रे ए गुस्सा नहीं गुस्सा करिस ना अरे डेपर बेटा तू तो जानिस दे पादारू बेटा ओमनी टाइपर तो तू वार साथे केने लागिस कुरे ओ ताले मोहरा गलती सर रे ओला जा बादर मैं एक तो बात कुछ के तर ग कोरे तेरा फुटबॉल मैच देखियो ना टीवी देखिए कि रे हमने नहीं देखिए कि रे मुई देखिए हमने रे को चलवा पारब गुना फुटबॉल मैच हाँ এটা কোন বড় বাত খালি মারুয়া হবে হাই আর করুয়া হবে গোল খালি মারুয়া হবে হাই আর করুয়া হবে গোল বাপতে আসে রে আহার বেটা ফুটবল তার ওজন দেখিয়ে রা কত খানি বের ওজন হতে কে রে সেমেটার বড় জানি হ্যাঁ ক তিনটা সেমেটার বড় রে তা খানি ফুটবল তার ওজন হবে খালি সেমেটার বড় না ভরাল ভরাল রে আহার বেটা মেলাই বেশি বেশি নি কই দিল কোরা একেন্নি হচ্ছে না রে কোনো দিন যাবো ফুটবল খেলা তার গোল কি বানে দেখবো জিসুমকা বলটা আসতেন না খালি মাথাটা আগু করে দেবো তার বাদে খোপরি খতম হয়ে যাবে না নাই পাছোয়ারা খতম হয়ে যাবে সালা বাড়ি লাগবে মাথা তার ফের পাছোয়ারা কেমনে খতম হতে গরে আরে বেয়া বকরা বলটার কেতাখানি ওজন ছে গরে মুখখানের টাকে ঢুকতে তো পাছোয়ারার টাকে নিকলি তাকরা এই সালা রে ওয়াদানটা বল মুখখানে ঢুকতে গরা ক্রিকেটের বল দেখিয়ে না হ্যাঁ দেখিয়ে ক্রিকেটের বলের চেয়ে 10 গুণা ছোট আছে ফুটবল কোনো তুই নেশা মেশা তো খাই নি আলিস কেন রে বকরা টিভিটা তো স্বয়ং দেখাই যা রে দি একখানাতে ক্রিকেটের বলটা পাকরে আর ফুটবলটা দুখানাতে পাকরে তো কে বড় হল কি রে তুই কি নদিন ম্যাচ খেলা দেখবা গেলিস রা নি গেলি তো টিভিটা দেখবা পাইনি রা রে বকরা দূর থেকে দেখলা পরে ওলাই আছে রে তুই মক বাতা তো সূরজ বড় না তারই বড় তারই বড় তো ফের দেখতে কে ছোট লাগে রে তারইটা আমনি হচ্ছে টিভিটা রে যাই দেখতে লাগে ছোট হইছে বড় যাই দেখতে লাগে বড় হইছে ছোট লেকিন দেখছ ওরা দুটো আঙ্গুলটা বলটাতে পাকরে লেখ রে তো কি কব গো ক্রিকেটার খেলাড়ি ঠিক দেখিয়ে রা
এমনে তো নেই দেখি টিভিতে দেখি হ্যাঁ ওটার কোনে তে কোচিস রে এলাবাত রে কোনদিন যাই নাববো ক্রিকেটের খেলাড়ির শীর্ষ সাথে মোরকে তাকে না নি 10 গুণা বড় আছে 10 গুণা ওরা বড় ওরা ফের এতখানি বড় হতে গড়া আজ তো একটা কোন স্কুলত পড়িয়ে কিনে দে এতনে এত লোক হচ্ছে রে কেন নি হচ্ছে না কোনদিন বাইরে দিক যাব আর পোস্টার লাত নাববো জেলা পোস্টার ধোনি বিরাট কোহলি আর ওদের ওয়ার তাকে তুই 10 গুণা ছোট দেখাবো আচ্ছা তাহলে ক্রিকেটের ব্যাট খানে ওজন কতখানি হবে সিলিন্ডারলা দেখিয়ে হ্যাঁ দেখিয়ে তিনটা সিলিন্ডারের এতখানি ওজন হবে ব্যাট খানের ভরাল না খালি রে ভরাল চুপ সালা রে মুই তো কালকা এখান ব্যাট কিনে লিয়ে রে জেলা ব্যাট বিরাট কোহলি না খেলে রে এমআরএফ কোম্পানি রে ওয়ার ওজন খুব তো খুব 2 টাকা 3 কিলো ছে আর তুই কইছিস যে তিনটা সিলিন্ডারের এতখানি ওজন হবে ব্যাট খানের আরে বিচি তুই বিচিয়া তো বিচিয়া রলো রে কোনদিন নে গাজ বানলো রে কেন রে তুই সচিয়ে দে মুই আমার আপ কোম্পানির ব্যাট লিয়ে তো ওলা ব্যাট না বিরাট কোহলিও খেলা তো কিটা এরা বকরা তুই মক বাতা তো টাইগার শ্রফ ইউবন কোম্পানির চার্জারে এড দে তো তো কি লাগায় দে ভাই ইউবন কোম্পানির চার্জার খান না আপনার আইফোন মোবাইলটা চার্জ করে নাই তো কি লাগা সালমান খান দে রিয়েলমি মোবাইল এড দে তো কি ভাই রিয়েলমি মোবাইল চালা আইফোন মোবাইল ছড়া নাই অমনি হচ্ছে ক্রিকেটার খেলাড়ি টিরে ওরা এড দেখা কিছু আলাদা আর খেলা না আলাদা খালি উপর উপর ব্যাট খানে লেখা দে দে আমার অ্যাপ কোম্পানি লেকিন ভিতর দেখ ওরা লোহার ব্যাট না খেলা রে জানিস নি আচ্ছা লেকিন সোফের ব্যাট খানে ওয়াতাখানি ওজন হতে গরা তো লেকিন নি করে না তো যাব এবার কাল পড়লে করে এই দেখ লোকরা কি রে মার্কেট ম্যানেজারটা দেখিস ওটা লড়কিটার পিছা দিক কেমনে দৌড়তে দৌড়তে গেল কি মুখ তো লাগে দে কিছু আর এর ভিতরে চক্কর চলে এটা লড়কিটা জানিস চাচলের বাঙালি यार বাংলা বলিটা বলে এত মিষ্টি লাগে দে গোটে অফিস খানের ছড়াটি দিবা না আইসা রে হ্যাঁ ছেচ করে রে তাহলে মোর লাগানো একটা আইডিয়া ছেড়েই দরমা বাড়ার কোনে রে মুরগি ম্যানেজারটা ব্ল্যাকমেল করুয়া হবে রে জবরদস্তি কাবা হবে যে তোর কিসের চক্কর চলে ইয়ার সাথে এবার যদি চক্কর চলে তো ডরাই তো যাবে রে যেমনি ডরাবে অমনি তো কম দে এই দরমা বাড়াই দে মুরগি নিতন বের তোর তির মাথা কয় দিম গরিলা সব কিছু গাদা আরে তুই ঠিকই কছিস রে আজ নাতিয়া গুলি মারা দেখুয়া হবে একবার লাগবে আফগানি লাগবে থবগা ফের গুলি কি করো আমারে করে এই শালা তো গুলির বাদ শুনলি কান খারাপ হয়ে যাবে ও তো মনতে কিছু নি বলবে আর যেমনি গুলির বাদ শুনবে তুই ফের কি করো গুলি মারে করে কে কোন গুলি মারে করে বকরা কায় কার আরে পাদারর বাটা তুই গুলি দেখিয়ে কোরা গুলি ফের দেখিয়ে গরে মরগে বাড়ি যাব তো কেতে হলো গুলি দেখো পাবো আরে পাদারর বাটা মে ওলা গুলির বাত নে করে রে মে বন্দুকের গুলির বাত করে রে কেন রে বন্দুকের গুলি গিলার ওজন জানিয়ে না কেতে খানি ফের ওজন হাতে করে খুব তো খুব তিন চারটা হাতের বরাবর হবে চচকারিয়া কচ করে হেচরা তো পাগলাই বিজি রে ছরে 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 হেলা যাওয়া দে রে আগো দেখ প্ল্যান বানওয়ার সোচ কেন দে খেলা হবে এই চাচল বালির সাথে খেলা হবে।